বন্ধুরা, আপনারা সবাই বাইকটা দেখে চিনতে পারতেছেন, CBR 150R রেপসোল এডিশন। তো এই বাইকটার আজকে টায়ার সম্বন্ধে আমি আপনাদেরকে একটা ব্যাপারে একটু বলতে চাই। সেটা হলো, এই বাইকের অরিজিনালি স্টক টায়ার যে থাকে IRCর 130/70/17, ওই টায়ারটা এমনিতে অন রোডে পিচঢালা রাস্তায় খুবই ভালো, কিন্তু আমি চালানোর সময় যেই সমস্যাটা ফেস করছি সেইটা হয়েছে ভেজা রাস্তায় এই টায়ারের পারফরমেন্সটা অত বেশি ভালো না। ভেজা রাস্তায় ব্রেক দিলে বা কর্নারিং করতে গেলে মনে হয় যে একটু ছেড়ে দেয়, মানে ফুল কনফিডেন্সটা পাওয়া যায় না। তো সেই অভিজ্ঞতার পরে এই বাইকটাতে সিয়েট জুম 140/17 এইটা একটা লাগানো হয়েছে। লাগানোর পরে আমি বাইকটা চালানোর পরে আমার কাছে এই বাইকটা অরিজিনাল টায়ারের থেকে, মানে স্টক টায়ারের থেকে অনেক বেশি ব্যালেন্স মনে হয়েছে। হ্যাঁ, মানে ব্রেকিংটাও আমার কাছে অনেক বেশি ভালো মনে হয়েছে। আর সিয়েটের টায়ার সম্বন্ধে অনেকেই জানেন যে টায়ারটা খুব সফট হয় এবং ব্রেক গ্রিপ ভালো করে, আর কর্নারিংয়ে অসাধারণ। কারণ হলো অরিজিনাল স্টকের যে টায়ারটা এটা একটু রাউন্ড শেপের, আর এই টায়ারটা একটু ফ্ল্যাট শেপের। এটা লাগানোর পরে যেই কন্ডিশনটা দাঁড়াইছে, জাস্ট FZS-এ এই সিয়েটের টায়ারটা লাগানোর পরে যেই শেপটা আসে, এই গাড়িটার সেম শেপ আসছে। তবে বাইকের হাইট 7 মিলিমিটার কমছে। তো এটা যদি কেউ মনে করেন যে হাইট নিয়ে কোনো সমস্যা নাই, তো সেই ক্ষেত্রে চাইলে লাগাইতে পারেন। আশা করি এই টায়ারটা লাগাইলে কেউ ঠকবেন না, কারণ দাম অনেক কম, মাত্র 4,000 থেকে 4,200 টাকা দাম। কিন্তু কেউ যদি মনে করেন যে আমি 4.5-5 লাখ টাকার দামের বাইকে আমি কেন এই কম দামি টায়ার লাগাবো, তো তার লাগানোর দরকার নাই। কিন্তু কেউ যদি পারফরমেন্স চান, টাকাটা এখানে বিষয় না, বিষয়টা হলো পারফরমেন্স। আপনি যদি মিশেলিনের সেই 140/70 বা 150/60 লাগান, সেটা ভিন্ন কথা, ওটা অনেক দামি টায়ার, ওটার সাথে এটা তুলনা করা চলে না। হ্যাঁ, বাট অন্য মাঝখানে যে 6-7 হাজার টাকা দামের যে টায়ারগুলো আছে, আমি মনে করি ওইগুলোর তুলনায় এই টায়ারটা অনেক ভালো। আমার কাছে তাই মনে হয়েছে। আমি হর্নেট এর আগে COT ইউজ করছি, খুবই ভালো পারফরমেন্স। কেউ চাইলে লাগাই রাখতে পারেন। মাত্র 4,000 থেকে 4,200 টাকা দাম, আশা করি কেউ ঠকবেন না।